আপনাদেরকে নিয়ে যাবো সাথে করে। তো ভিডিওটা করার উদ্দেশ্য আজকে আমাদের এমন একটা লোক আছে যেটা প্রতি মুহূর্তে মানুষ হাসাতে পারে। আর আজকের এই টোটাল ভিডিওটা জুড়ে সে থাকবে। আমি তাকে যতদিন দেখছি মানুষ কীভাবে হাসাতে হয় তার থেকে আমি ভালো কাউরে পাই। অনেকক্ষণ ধরে মানে রাইড করতেছি, তো অনেক কথা অনেক গল্প প্রথম ধাঁচা আছে তাকে আমি দেখাচ্ছি। আর তার একটা সংক্ষিপ্ত পরিচয় দিই, সে একজন সাংবাদিক। তাকে দেখাচ্ছি শুভ ভাই, কিছু বলেন। বলার কথা হচ্ছে আসলে এর আগে অনেকবার আসছি বাইক নিয়ে, সেকেন্ড টাইম। সত্যি কথা খুবই ভালো লাগতেছে, বিশেষ করে আপনার সাথে আসছি এর জন্য একটু বেশি ভালো লাগতেছে। আর আজকে সব থেকে মজার বিষয় হচ্ছে একদম পারফেক্ট টাইমে আসতে পারছি। এর আগে যতবারই আসছি আসার সাথে সাথেই হয়তো সূর্য অস্ত হয়ে গেছে বা কিছুক্ষণ পরে হবে এরকম, কিন্তু একদম আজকে পারফেক্ট সময় আসছি। আশা করি আমাদের ভিডিওর সাথে থাকবেন, আরো অনেক মজা করব। এখানেই বিদায় নিচ্ছি। দেখলে যে ভালো লাগে তা বারবার প্রমাণ করা হচ্ছে। আর সত্যি কথা বলতে নদী সবসময় সুন্দর, মন খুব খারাপ ছিল কিন্তু নদী দেখার পরে আর শুভ ভাইয়ের কথা শুনে সারা পথ ক্যাস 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 খুব ভালো লাগছে। ঠিক আছে, আর আরো অনেক গল্প হবে, সাথেই থাকুন। ওই এদিকে ও রান্নার ভিডিও বানায়। ফাইনালি আমরা নদীর তীরে চলে আসলাম। তো অনেক দ্রুত আসছি আর কি, অনেক তাড়াতাড়ি। তো বাইক অনেক জোরে চালানো হয়েছে, 100-র উপরে। এ বিষয়ে বাইকের যে কর্তৃপক্ষ আছে, আপনার মতামত ভাই? এত দ্রুত কিভাবে আসলে? আসলে বাইক দ্রুত চালানো না, বিষয়টা হচ্ছে এই রাস্তাটাতে ভাই বাইক দ্রুত চালাইতে হবে, আদারওয়াইজ মানে যে কোনো সময় পিছন থেকে কোনো একটা গাড়ি এসে ধাক্কা দিবে। তো দ্যাটস ওয়াই আসলে বাইকটা দ্রুত চালানো। আর আপনি না থাকলে আমি আরো দ্রুত চালাইতাম। আপনি আছেন দেখে আমার মাঝে মাঝে ব্রেক করতেছে। আপনি জানেন যে প্রতিনিয়ত বাইক অ্যাক্সিডেন্টে অনেক মানুষ মারা যায়, সেক্ষেত্রে স্পিড। দুঃখের বিষয় জানেন কি, আমার বাইকের হর্নটাতে একটু সমস্যা, যে কারণে যেন আমি খুব দ্রুত চালাইতে পারি, এটাই হচ্ছে বিষয়। যাওয়ার সময় আমরা আরো আস্তে চালাবো, মনোমুগ্ধকর পরিবেশটা যাওয়ার সময়, রাতে আলো জ্বলবে, নিয়ন বাতির আলো আরো ভালো লাগবে। আচ্ছা, আরেকটা বিষয় আছে, গতকালকের আগের দিনকে আপনার বাংলাদেশ মেয়েরা জিতলো ইন্ডিয়ার সাথে।
এর আগে বিশ্বকাপে ছেলেরা জিতছে ইন্ডিয়ার সাথে, তো এই ছোট ছোট যারা আছে এরাই সবসময় জিতে। হ্যাঁ, এটা কারণ কি বড়রা পারে না কেন? এই কারণে হলো আসলে ওই একটা কথা আছে না, ছোট মরিচে জাল বেশি। ওই বাংলাদেশ ক্রিকেট নিয়ে আমরা মাতামাতি করি, সাকিব তামিম এদের কাজ হবে না, এদের পিছনে যে পরিমাণ টাকা ইনভেস্ট করা হয় আর 50% টাকা যদি এই এই মেয়েদের পিছনে ইনভেস্ট করে, এরা আরো ভবিষ্যতে আরো ভালো হবে। ওই যে একটা কথা আছে না, যে গরু দুধ দেয় সকালে বান দেখলে বোঝা যায়। আচ্ছা, দুধ দিয়ে বড় হইলে বান দেখলে বোঝা যায় গেছে। ওই সাকিব তামিমের পিছনে খরচ না করে এদের পিছনে খরচ করা উচিত। ঠিক আছে, so তবে এদের জন্য বেস্ট অফ লাক, এরা অনেক ভালো খেলছে এবং চেষ্টা করলে যে ভালো কিছু পাওয়া যায়, ভালো কিছু আসে, এটা তার প্রমাণ। আজকে আমরা এখানে আসছি, দেখেন পরিবেশটা অনেক সুন্দর। নদীতে ভ্রমণের জন্য আপনারা এই নৌকাগুলো ব্যবহার করতে পারেন, আর অবশ্যই লাইফ জ্যাকেট পরে নেবেন। আর এটা দিয়ে আপনারা পদ্মা সেতু দেখতে পারবেন। ফাইনালি আমরা হিলসা প্রজেক্টে চলে আসলাম। বাহির থেকে এটা খুবই সুন্দর লাগে আসলে। আর চলুন আমরা ভিতরটা দেখি, ভিতরে কি আছে। ভিতরের অংশটা আসলে খুবই সুন্দর, বসার পরিবেশটা অসাধারণ, তাদের আচরণও খুব ভালো, দেখতেও ভালো লাগতেছে। তবে এই জায়গায় খাবারের মানের থেকে দামটা অনেক বেশি, খুবই খুবই দাম। আমরা আসলে এখানকার থেকেও ভালো মানের খাবার আরও অনেক জায়গায় পাওয়া যায়, সেই জায়গায় খাওয়ার সিদ্ধান্ত নিচ্ছি। কারণ ভিতরটা আসলে অনেক সুন্দর, আর আপনার মাওয়া ঘাটে অনেক ভালো ভালো খাবার পাওয়া যায় আমরা শুনেছি, তো ওখানেই যাচ্ছি, সাথেই থাকুন। মাছ খেতে আসলে যেটা করবেন সেটা হচ্ছে আপনারা মাছ কিনে তারপর রান্না করে খাবেন। হ্যাঁ, এমনিতে ওদের ভাজা মাছ খেলে তেমন তৃপ্তি পাবেন না। আমরা একটা মাছ কিনেছি, তো সেটা এখন এই জায়গায় উনি তৈরি করতেছে রান্না করার জন্য। আর এমনিতে আপনি পিস কিনেও খেতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, ফাইনালি আমরা খেতে বসছি সবাই। দীর্ঘ অপেক্ষার পর ভালো লাগতেছে? এখনো তো খাই নেই ভাই, না খাইলে কেমন বেশি ভালো লাগতেছে, কি লাগতেছে। শুভ ভাই খাওয়া দাওয়া শেষ, সব খেয়ে ফেলছে, পেট সব ঠিক আছে। মরিচ খেতে পারি নাই, বলছে ভাই গ্যাস্ট্রিকের সমস্যা, তাহলে এটাও খেয়ে ফেলতাম। ভাই আপনি প্লেট সব খেয়ে ফেললেন কেন, আমি বুঝলাম না। তুলে দিতে হবে তো ভাই, না খেয়ে উপায় আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আবারও ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, সাথেই থাকুন, ধন্যবাদ।